Hi friends, good evening everyone. To welcome my channel Lovely Classroom, to welcome my another new video. Today we learn about some birds and animals interesting topic. আজকে আমরা কিছু বার্ডস এবং অ্যানিমেলস নিয়ে কিছু ইন্টারেস্টিং টপিক পড়ব, যাদের জিকে লেভেলটাকে আরো ইমপ্রুভ করার ইচ্ছা তাদের জন্য এই ভিডিও। তো লেটস স্টার্ট আওয়ার ভিডিও। তো প্রথমেই রেখেছি নেম দ্য ইনসেক্ট হুইচ প্রডিউসেস হানি। এমন একটি পোকার নাম বলো যে কিনা হানি প্রডিউস করে, অর্থাৎ মধু উৎপন্ন করে। সেটা কি? সেটা হয়ে যাবে বিস প্রডিউস হানি। মৌমাছিরা মানি তৈরি করে। ঠিক আছে, নেক্সট আমরা পড়ব নেম দ্য বার্ড হুইচ ইজ ব্লাইন্ড। কোন পাখিটা অন্ধ বলা হয়? হুইচ নেম দ্য বার্ড হুইচ ইজ ব্লাইন্ড। আনসার হয়ে যাবে ব্যাট। বাদুড় দিনের বেলা দেখে না, তার জন্য ওই পাখিটাকে ব্লাইন্ড বলা হয়। ঠিক আছে, নেম দ্য বার্ড হুইচ ডান্সেস হোয়েন দ্য স্কাই ইজ ক্লাউডি। কোন পাখিটা যখন আকাশে মেঘ দেখে তখন ডান্স করে বা নৃত্য করে? কোন পাখিটা? আমরা বলবো আনসার পিকক। আর যদি এরকম আসে হুইচ বার্ড ইজ বিউটিফুল, সেটাও হয়ে যাবে আনসার পিকক। এই কোয়েশনগুলো অনেক সময় জিকে আসে, মানে জিকে কোয়েশনের মধ্যে থাকে। নেম দ্য বার্ড হুইচ পিকস অ্যাট উড, হয়ে যাবে উড স্পিকার্স। নেম দ্য অ্যানিমেলস হুইচ ক্যারিজ ইটস বেবিজ ইন হার পাউচ। কোন প্রাণীটা তার পাউচের মধ্যে তার বেবি ক্যারি করে? কাঙ্গারু। কাঙ্গারুর পেটের মধ্যে একটা পাউচ বা পকেট থাকে, যেখানে কাঙ্গারু তার বেবিসটাকে ক্যারি করে। নেম দ্য ইনসেক্ট হুইচ কজেস ম্যালেরিয়া। এমন একটি ইনসেক্টের নাম করো যেটা কিনা ম্যালেরিয়া রোগের কারণ, হয়ে যাবে মসকুইটো। মসকুইটো মানে মশা। নেম দ্য অ্যানিমেলস হুইচ হ্যাজ শেল অন ইটস বডি। কাদের শেল থাকে? টর্টয়েস। উপরে একটা থাকে না শক্ত চামড়ার মতো, ওটাকে শেল বলে। তো নেম দ্য অ্যানিমেলস হুইচ হ্যাজ শেল অন ইটস বডি। টর্টয়েস। নেম দ্য অ্যানিমেলস হুইচ ফাইট উইথ এ স্নেক। নেম দ্য অ্যানিমেল, একটি প্রাণীর নাম করো যেটা সাপের সাথে ফাইট করে। আমরা জানি মঙ্গুস মানে নেউল, যেটাকে বলি মঙ্গুস। নেম দ্য বার্ড হুইচ ফ্লাইং হাইয়েস্ট। কোন পাখিটা সবথেকে উঁচুতে উঠতে পারে? হলো দ্য গ্রিফন ভাউচার। দ্য গ্রিফন ভাউচার। নেম দ্য বার্ড হুইচ ফ্লাইং হাইয়েস্ট। গ্রিফন ভাউচার। হুইচ বার্ড ইজ ডাইজ আফটার টাচিং। কোন বার্ডটা টাচ করার পরে মারা যায়? কোন বার্ডটা? টিটনি বার্ড। টিটনি বার্ড। হুইচ বার্ড ইজ ডাইজ আফটার টাচিং। টিটনি বার্ড। হুইচ বার্ড ইজ দ্য স্মলেস্ট বার্ড। সব থেকে ছোট পাখিটার নাম কি? অনেক সময় জিকে কোয়েশনের মধ্যে আসে এরকম কোয়েশন। হুইচ বার্ড ইজ দ্য স্মলেস্ট বার্ড। সব থেকে ছোট হবে বি হামিং বার্ড। বি হামিং বার্ড। হুইচ বার্ড ইজ ক্যানট ফ্লাই। কোন বার্ডটা ফ্লাই করতে পারে না, মানে উড়তে পারে না? সেটা হলো পেঙ্গুইন। পেঙ্গুইন যেটা কিনা উড়তে পারে না। হুইচ বার্ড ইজ নোন অ্যাজ সিম্বল অফ পিস। হুইচ বার্ড ইজ নোন অ্যাজ সিম্বল অফ পিস। কোন পাখিটাকে সিম্বল অফ পিস বলা হয়? ডাব। ডাব পাখিকে। হুইচ বার্ড ইজ নোন অ্যাজ গডেস সরস্বতী। সোয়ান। সোয়ান একটা হাঁস। সোয়ান একটা কি? হাঁস, যেটা হলো গডেস সরস্বতীর বাহন। তারপরে হুইচ বার্ড ইজ সিং সুইটলি। হুইচ বার্ড ইজ সিং সুইটলি, সেটা হয়ে যাবে কমন নাইটিঙ্গেল। কমন নাইটিঙ্গেল। তো এগুলো ছিল পাখিদের ইন্টারেস্টিং ফ্যাক্ট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এরকম আরও ভিডিও আসতে থাকবে, আর এটা জিকে যারা ইমপ্রুভ করতে চান তাদের জন্য।